পঞ্চাশ 10 টাকা কম দেবে এবার। দেব 100। এখানে 50, এখানে 100। পঞ্চাশ ধরুন, এখন দাম উড়ে যাবে ধরুন এটা। বলেন হচ্ছে 10টা হ্যাঁ আমার চাকরি
পাচ্ছি না। কমন কিন্তু আপনি দেখে নেবেন, আমি আবার কালকে আমাদের লাগে না তো পিএফ, আমাদের ওই সব পিএফ আমাদের কোনো কাজে লাগে না। রেডিওর জামানায় ছিল ওইগুলো, ছিল। ওটা আবার কী করবো, পরে পরে সাথে সাথে মানে ফেলে এসে দিতে পারবেন? ফেলেও দেওয়া হয়েছে। না না, এখন মার্কেট ফার্কেট যাওয়া হবে বন্ধ। 15 তারিখ পর্যন্ত তো লকডাউন হ্যাঁ, আবার তারপরে খুললে আমাদের মালের যা চাপ থাকবে ওই সব মাল আনা সম্ভব হবে না।